তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও আপনারা জানতে চান? জানতে আগ্রহী? অবশ্যই। তো আপনারা কি জানেন যে নিজেদের নাম নিয়ে প্রফেশনাল রিংটোন বানানো যায়? কি জানেন না, তাই তো? তো চলুন আপনাদেরকে আজকে আমরা জানিয়ে দেব এবং খাতা কাগজে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে নিজের নাম দিয়ে আমরা নিজেদের নামে রিংটোন তৈরি করতে পারি। সেটা আজকে আপনাদেরকে লাইভ দেখাই দেব। ওকে, তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটার সাথে থাকুন। ভিডিওতে একটা লাইক দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন। ওকে, তাহলে চলুন আমরা মোবাইল ফোনের স্ক্রিনে চলে যাই। তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমরা চলে যাব অ্যাপসে গিয়ে আমরা সর্বপ্রথম গুগল অ্যাপসে ক্লিক করে দেব। তারপর সার্চ বারে গিয়ে আমরা এখানে লিখব হচ্ছে আপনার FDM। ওই যে দেখুন নিচে লেখা চলে আসছে বাংলা রিংটোন বাংলা। এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপরে এই দেখুন বাংলা ভাষার নামে রিংটোন, নেম রিংটোন ইজ FDMR। আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেবেন। তারপর দেখুন এখানে একটা ইন্টারফেস চলে আসছে। এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে আসার পরে আপনি এই জায়গায় দেখুন বাংলা ভাষার নামে রিংটোন। আপনি এই যে এডিট সং এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে আসবে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি এখানে চাইলে যে কোনো আপনার পার্সোনাল রিংটোন, আপনার যে কোনো পছন্দের রিংটোন আপনি সেভ করে নিতে পারবেন। ওকে, তাহলে এবারে যে দেখুন ইংলিশ, আপনি কোন ভাষার নামে আপনার ল্যাঙ্গুয়েজ করবেন আপনি এখানে ঠিক করে নিতে পারবেন। তো আমরা এখানে ক্লিক করে দিয়ে আমরা বাংলা সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে লেখা আছে iPhone 7। আমাদের যেহেতু অ্যান্ড্রয়েড, আমরা অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবো। আপনাদের যেরকম ফোন আপনার সেখানে ক্লিক করে দিতে পারেন। তারপরে দেখুন ইউর নেম, আপনারা এই জায়গায় নাম লিখবেন। হ্যাঁ, ওকে, আমি এখানে আমার নামটা লিখে দিচ্ছি। আমার নামটা এখানে আমি বাংলায় লিখছি। ওকে, আমি এখানে লিখব আনোয়ার ভাই। হ্যাঁ, তারপর আনোয়ার ভাই লেখা হয়ে গেছে। এবার এখানে ক্লিক করে দিয়ে এখানে আছে ফোনটি পিক আপ করুন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখুন এখানে কয়েকটি অপশন আছে। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করেছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে, আর এখানে আছে আপনার নিযুক্ত বার্তা যুক্ত করুন। আপনি চাইলে এখানে যে কোনো ভয়েস বা আপনার রিংটোন আপনি সেট করতে পারবেন। আর আমি এখানে এইটা 2 নম্বরটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে এখানে আমি এই বাটনে ক্লিক করে দিচ্ছি। এবার সেভ হয়ে যাচ্ছে। সেভ হয়ে গেলে দেখুন বন্ধুরা চলে আসছে। এবার আমরা এটা অডিওটা অন করে শুনি, প্লে করি, তারপরে আমরা এটা কিভাবে ডাউনলোড করতে হয় আমরা সেটা দেখব। ওকে, তাহলে চলুন দেখা যাক হয়েছে কিনা আমাদের এই প্রফেশনাল রিংটোনটা। হচ্ছে না কেন? আনোয়ার ভাই, কেউ আপনাকে ফোন করছে। তো আপনারা চাইলে এভাবে নিজেদের নামে আনোয়ার নিজেরা ভাই, কেউ প্রফেশনাল রিংটোন আপনাকে বানিয়ে ফোন নিতে করছে। পারবেন। এভাবে আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এবং আনোয়ার ভাই, কেউ আপনাকে ফোন করছে। দেখেছেন তো আপনাকে দেখাই দিলাম প্র্যাকটিক্যালি কিভাবে আনোয়ার ভাই, নিজেদের নামে কেউ প্রফেশনাল আপনাকে রিংটোন ফোন বানাতে করছে। হয়। ওকে, তাহলে এবার চলুন আমরা এটা আনোয়ার ডাউনলোড করে ভাই, নিই। কেউ আপনাকে। তো বন্ধুরা দেখুন এবার এখানে ডাউনলোড হয়ে যাবে এখনই। এই যে দেখুন ডাউনলোড ফাইল, আপনার এটা চলে যাবে গ্যালারিতে চলে যাবে সাথে সাথে।
অলরেডি চলেও গিয়েছে ফাইল ডাউনলোড। এখন আমরা এটাকে ওপেন করব, ওপেন করে দেখব এটা আসলে কোথায় যায়। দেখুন এখানে চলে এসেছে আমাদের ফোন মেমোরিতে। আমরা এখানেও একবার প্লে করে শুনে নিই। আনোয়ার ভাই, কেউ আপনাকে ফোন করছে। আমাদের প্ল্যান সাকসেস। আনোয়ার ভাই, কেউ আপনারা আপনাকে চাইলে ফোন আপনারা করছে। এইভাবে আপনাদের নিজেদের নামে একটা প্রফেশনাল রিংটোন বানিয়ে নিতে পারবেন। ইংরেজি হোক অথবা বাংলা হোক, যে কোনো ল্যাঙ্গুয়েজ ভাষায় হোক আপনি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্য ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আর কি। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি দেখাই দিলাম যে কিভাবে নিজেদের নাম নিয়ে একটা প্রফেশনাল রিংটোন তৈরি করা যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এইভাবেই যদি চেষ্টা করেন অবশ্যই নিজেদের নামে একটা প্রফেশনাল রিংটোন তৈরি করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন আপডেটগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তা আপনারা সকলেই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।